জানো, আজকে প্রচণ্ড ইচ্ছে করছিল যে তোমাকে একটা মেসেজ করি। তারপরে পরক্ষণে মনে হলো এখন তো আমরা কথা বলি না, এখন না কোনো আনন্দের মাঝেই আর নিজেকে আনন্দিত মনে হয় না, কারণ তুমি আর আমার নেই। আমি মাঝে মাঝেই ভাবি, তুমি কি কখনোই আমায় একটা সেকেন্ডের জন্য মনে করনি? মনে হয়নি একটা মানুষ ছিল একসময় তোমার পাশে? জানো, আমি না অদ্ভুত অদ্ভুত কিছু কল্পনা করি তোমাকে নিয়ে। মনে হয় তুমি কি মন খুলে হাসতে পারো? কেউ কি আছে তোমার জীবনে যে আজ তোমার মন খারাপের গল্প শোনে? তারপর মনে হয় তুমি তো আমার থেকে দূরে সরে গেছো এটা ভেবেই যে তুমি আমার কাছে ভালো ছিলে না। তাহলে আজ কি কারণেই বা খারাপ থাকবে? হয়তো ভালোই আছো। আমি হয়তো একটু বেশি ভেবে ফেলেছি তোমাকে নিয়ে। তোমাকে অনেক মনে পড়ে, একটু কথা বলতে মন চায়। তবে আমি কিন্তু তোমার জায়গাটা কাউকে দিয়ে দিইনি। কিন্তু তুমি কি আমার জায়গাটা ঠিক রেখেছো, নাকি আমার জায়গাটা অন্য কেউ নিয়ে নিয়েছে? আচ্ছা ছাড়ো, জানতে চাইছি না আর। আমি চাই না আমার কারণে তোমার হাসিটা এক মুহূর্তের জন্য হলেও নষ্ট হয়ে যাক। তুমি যে পথে হেঁটে আনন্দ খুঁজে পাও, সেই পথে ধুলো হয়েও আমি কখনো তোমার সামনে দাঁড়াতে চাই না। আমার উপস্থিতি যদি তোমার মনে ভার হয়ে ওঠে, এই ভেবেই আমি নিজেকে সরিয়ে নিয়েছি, কোনো অভিযোগ ছাড়াই। তুমি হাসো, মন খুলে হাসো। তোমার চোখে যেন আর কখনো ক্লান্তির ছায়া না নামে। তোমার সুখের জন্য তোমাকে আর আমি বিরক্ত করি না। তুমি হাসো, তুমি স্বপ্ন দেখো, সেই জায়গায় আমি কখনো ছায়া হয়ে দাঁড়াবো না। যে মানুষটাকে আমি সবচেয়ে বেশি চাইতাম, আজ তাকেই নিজের হাতে মুক্ত করে দিলাম। কারণ আমি চাই তোমার চোখে যেন কখনো কষ্টের ছায়া না নামে। তুমি হয়তো বুঝবে না এই সরে যাওয়া আমার জন্য কতটা কষ্টের, কিন্তু তবুও আমি সরে গেছি, রাগে নয়, ভালোবাসায়। দিন শেষে যখন রাত নামে, তখন তোমার অভাবটা বড্ড বেশি অনুভব করি। সারাটা দিন হয়তো কোনো মতে কেটে যায়, কিন্তু এই নিস্তব্ধ অন্ধকারে আমার ভেতরটা কেমন জানি এক অদ্ভুত বিষাদে ভিজে যায়। তোমার মনে হয় আমার কথা মনেই পড়ে না, হয়তোবা আমার নামটাও এখন তোমার জীবনে অপ্রয়োজনীয়। তবুও তোমার প্রতি একটা অনুরোধ রেখে গেলাম। আমার থেকে দূরে চলে গেলেও আমার